আসসালামু আলাইকুম বন্ধুরা, আমিনুল ইসলাম ইউনিভার্স টেকনিক্যাল থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। অনেক ইউজাররা বা যারা 40,000 টাকা একটা বাজেট করে এখানে 40,000 টাকা দিয়ে পিসি বিল করবেন AMD Ryzen 5 56GB যে এই প্রসেসর দিয়ে, বাট আপনাদেরকে আমি 40,000 টাকা খরচ করাবো না, ঠিক 1,000 টাকা ডিসকাউন্ট দিয়ে এই প্যাকেজটা 39,000 টাকা দিব। এই প্যাকেজের মূল্য আসে মূলত 40 বা 40,500 টাকা, বাট ডিসকাউন্ট দিয়ে 39,000 টাকা দিয়ে আপনাদেরকে এই প্যাকেজটা দিব আজকে। আর এই 39,000 টাকার মধ্যে AMD Ryzen 5 56GB এই প্রসেসরের সাথে আপনাদের পছন্দের কী কোম্পানি রেখেছি সবাই চলো এটা আলোচনা করি। বন্ধুরা, আপনাদের পছন্দের AMD Ryzen 5 56GB এই প্রসেসর দিয়ে পুরো বিলটা সাজিয়েছি। সিসকো 12 থ্রেডের প্রসেসর, 19MB ক্যাশমির রেইননের গ্রাফিক্স সহ এই প্রসেসর রেডি করা আছে এবং খুব দানাটা প্রাইসিং করে আজকে এই প্রসেসরটা পিসিবিল ইনক্লুড করেছি। যারা ফ্রিল্যান্সিং করবেন, গ্রাফিক্সের কাজ করবেন, এডিটিংয়ের কাজ করবেন, গেমিং করবেন, সবই করতে হবেন 39,000 টাকার এই প্যাকেজটা দিয়ে পিসি বিল করে। আর খুব সুন্দর করে স্বপ্নের একটা পিসি, আপনাদের সবার স্বপ্নের একটা পিসি AMD Ryzen 5 56GB এই প্রসেসর দিয়ে নিয়ে আসছি। যারা 39,000 টাকা বাজেট থাকবেন নিশ্চিন্তে চলে আসবেন এই পিসিটা নেওয়ার জন্য, অবশ্যই যোগাযোগ করে। AMD Ryzen 5 56GB এই প্রসেসরটা পিসি বিলে রেখেছি। খুব সুন্দর একটা মাদারবোর্ড দিয়ে আজকে অফারটা নিয়ে আসছি, যেহেতু এই প্রসেসরের সাথে খুব ভালো যায় এই মাদারবোর্ডটা। আর বাজেটটা যেহেতু 39,000 টাকার মধ্যে করেছি, আপনাদের সবার কথা চিন্তা করে এই মাদারবোর্ডটা অফারে পছন্দ করেছি। MSI B450MA Pro Max এই মডেলের মাইক্রোসেটের মাদারবোর্ড দিয়ে আজকে পুরো অফারটা সাজিয়েছি। অরিজিনাল গ্লোবাল ভার্সনের মাদারবোর্ড হবে। আর আপনার এই মাদারবোর্ডটাতে 2টা র্যাম স্লট, NVMe স্লট, HDMI এবং ডিপি পোর্ট পেয়ে যাবেন। 3 বছর ওয়ারেন্টি থাকবে। অরিজিনাল গ্লোবাল ভার্সনের মাদারবোর্ড হবে এবং 8,000 টাকার নিচে আপনারা এই মাদারবোর্ডটা পিসি বিল্ডে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। খুব সুন্দর একটা র্যাম দিয়েছি, সব ইউজারের কাছে খুবই পছন্দ থাকে, এই র্যামটা পছন্দের শীর্ষে থাকে এই ব্র্যান্ডটা বা র্যামটা। ডিএনএর অ্যাক্সেলেটেড 8GB 32 মেগাহার্টজ এটা গেমিং র্যাম দিয়ে আজকে পুরো অফারটা সাজিয়েছি। লাইফটাইম ওয়ারেন্টি থাকবে, অফিসিয়াল স্মার্ট স্টিকার সহ এই র্যামটা রেডি করা আছে এবং বাজেটটা যেহেতু 2150 থেকে 2200 টাকার মধ্যে, সবাই খুবই প্রেফার করে থাকেন এই র্যামটা এবং পারফরমেন্সটা অনেক বেটার। পিএনও অ্যাক্সেলেটেড 8GB 32 মেগাহার্টজের গেমিং র্যামটা দিয়ে আজকে পুরো অফারটা নিয়ে এসেছি আপনাদের সামনে। বন্ধুরা, খুব সুন্দর একটা NVMe দিয়ে আজকে অফারটা নিয়ে আসছি। যারা 3000 এবং 2000 রিড স্পিড সহ একটা NVMe চান, ভালো মানের একটা NVMe চান, অফিসিয়াল একটা NVMe চান, তাদের জন্য একটা বেস্ট চয়েস হবে অ্যাপাচারের 256GB একটা NVMe এই পিসিবিলে রেখেছি। অফিসিয়াল একটা NVMe হবে এবং 3000 2000 রিড স্পিড আপনারা NVMe-তে পেয়ে যাবেন। 3 বছর ওয়ারেন্টি থাকবে এবং বাজেটটা কিন্তু খুবই নাগালের মধ্যে, যেহেতু এখন সব ধরনের NVMe দাম 2800 3000 টাকা 256 হয়ে গিয়েছে ভালো ব্র্যান্ডের। স্বস্তির খবর হচ্ছে অ্যাপাচারে NVMe দামটা 2500 টাকার মধ্যে আছে এবং যেহেতু পারফরমেন্স ভালো অফিসিয়াল NVMe নিশ্চিন্তে আপনার পিসি বিলটা অ্যাপাচারে 256 ইনক্লুড করতে পারেন। আজকে আমরা রেখেছি, সাথে 3 বছর ওয়ারেন্টি থাকবে। খুব সুন্দর একটা পাওয়ার সাপ্লাই দিয়েছে। আসলে এই ধরনের পিসি বিলের সাথে এই ধরনের পাওয়ার সাপ্লাই আনাফ। আপনারা এই ধরনের পাওয়ার সাপ্লাই দিয়ে 5600Gর সাথে নিশ্চিন্তে পিসি বিল করতে পারেন, কোনো সমস্যা নেই। হাই পাওয়ারের রিয়াল 250 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই দিয়ে আজকে পুরো অফারটা নিয়ে আসছি। অনেকে ভিডিওতে দেখবেন এই পাওয়ার সাপ্লাইকে 300 ওয়াট বলে থাকে, বাট বন্ধুরা 300 ওয়াট এই পাওয়ার সাপ্লাইটা না, এটা রিয়াল 250 ওয়াটের পাওয়ার সাপ্লাই। যারা 300 ওয়াট বলবে তারা হয়তো আপনার সাথে মিথ্যা কথা বলছে। রিয়াল 250 ওয়াটের হাই পাওয়ারের একটা পাওয়ার সাপ্লাই দিয়ে আজকে বিলটা নিয়ে আসছি। 2 বছর ওয়ারেন্টি থাকবে, অফিসিয়াল একটা পাওয়ার সাপ্লাই হবে এবং ভালো একটা পাওয়ার সাপ্লাই 1200 থেকে 1300 টাকার মধ্যে আপনারা এই পাওয়ার সাপ্লাই পেয়ে যাবেন, সাথে 2 বছর ওয়ারেন্টি থাকবে। খুব সুন্দর একটা কম্পিউটার কেস দিয়েছি। কম্পিউটার কেসটা হচ্ছে পিসি পাওয়ার ব্র্যান্ডের, আপনারা সবাই এই কম্পিউটার কেসটা খুবই প্রেফার করে থাকেন। পিসি পাওয়ার আইস কিউবের অ্যাকুরিয়াম একটা কম্পিউটার কেস দিয়ে অফারটা নিয়ে আসছি। সুন্দর লুকসের একটা কম্পিউটার কেস হবে, হোয়াইট একটা অ্যাকুরিয়াম কম্পিউটার কেস হবে। আর সবচেয়ে যে ভালো দিকটা হচ্ছে 5টা ARGB ফ্যান সহ এই কম্পিউটার কেসটা রেডি করা আছে। আপনারা যারা এই পিসি পাওয়ার আইস কিউব এই কম্পিউটার কেসটা পছন্দ করেন, এই পিসি বিলের সাথে আজকে আমরা রেখেছি আপনাদের পছন্দ মতো। খুব সুন্দর একটা মনিটর দিয়েছি। অনেকে পিসি বিল করতে আসলে IPS একটা মনিটর চান, IPS একটা মনিটর দিয়ে পিসি বিল করতে চান, বাট বাজেটটা 9000 টাকার বা 10,000 টাকা, অনেকেরই বাজেট থাকে না। বাট সবার চিন্তাটা আমি দূর করে দেওয়ার জন্য NPCর এই মনিটরটা অফারটা নিয়ে আসছে। মাত্র 8000 বা 8700 টাকা মূল্য হবে এই মনিটরের। NPCর 22 ইঞ্চি বর্ডারলেস 100 হার্জ একটা মনিটর দিয়ে, IPS একটা মনিটর দিয়ে অফারটা নিয়ে আসছে। HDMI এবং ডিসপ্লে পোর্ট সহ এই মনিটরটা পেয়ে যাবেন। অনেক ইউজারের ডিসপ্লে পোর্টের প্রয়োজন হয়, আপনারা এই পোর্টটা এই মনিটরে পেয়ে যাবেন। NPCর 22 ইঞ্চি বর্ডারলেস IPS 100 হার্জের এই মনিটরটা পিসি বিলে রেখেছি। খুব সুন্দর একটা কিবোর্ড মাউসের কম্বো সেট দিয়েছি। আইএমএসের KM760 এই মডেলের একটা কম্বো সেট দিয়েছি। কিবোর্ড মাউসের 1 বছর ওয়ারেন্টি থাকবে। 1050 থেকে 1100 টাকার মধ্যে আপনারা এই কম্বো সেটটা পেয়ে যাবেন, 1 বছর ওয়ারেন্টি থাকবে।
40,000 টাকা বাজেট করেছিলেন, বাট 40,000 টাকা খরচ করতে হবে না, 39,000 টাকা নিয়ে শপে চলে আসবেন আমাদের কাছে এই পিসিটা নেওয়ার জন্য। মাত্র 39,000 টাকা দিয়ে এই পিসিটা আপনাদেরকে দিব, ভালো ভালো কিছু কম্পোনেন্ট দিয়ে। স্বপ্নের এই পিসিটা যারা নিতে চান ইউনিভার্স টেকনোলজির সাথে যোগাযোগ করে নিতে হবেন। আর আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে ইউনিভার্স টেকনোলজি, শপ নাম্বার 416 থেকে 19, লেভেল 4, লিফটে 4, সুভাষ সরকার আইসি ভবন, নীলফুর, ঢাকা। সপ্তাহে 6 দিন মঙ্গলবার মঙ্গল ছাড়া যে কোনো দিন আমাদের শোরুম ভিজিট করে আপনার যে কোনো ধরনের পছন্দের ডিভাইস বা কম্পিউটার অ্যাক্সেসরি নিতে হবেন। আসতে প্রবলেম হলে কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো ধরনের কম্পিউটার অ্যাক্সেসরি অর্ডার করতে হবেন। যারা ইউনিভার্স টেকনোলজি এবং ইউনিভার্স টেকনোলজি 2.0 ইউটিউব চ্যানেলে ভিডিও দেখেন বা এখনও সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। পুনরায় সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের সবার সুস্থ কামনা করছি। আল্লাহ হাফিজ।